আসসালামু আলাইকুম বিয়াস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন মডেলের আরেকটা হাঁসের ডুপ্লেক্স ঘর। তো এটা আমার এক বড় ভাই আপনার লন্ডন থেকে অর্ডার করেছে। তো এটা আজকে চলে যাবে আপনার ফেনী দাগনভূঞা। তো আপনারা যারা যারা নিতেছেন আমার কাছে, তাহলে আপনারা আমার এই স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করতে পারেন। আমার লোকেশনটা হচ্ছে আপনার কুমিল্লা সদর দক্ষিণ বাজার চুয়ারা বাজার। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 14,000 টাকা। এটার প্রাইসটা 14,000 টাকা। যারা যারা নেন স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করুন।